আসসালামু আলাইকুম। এই মুরগিটা আমরা তো যারা লাল কে? ইউটিউবে বা ফেসবুকে কাজ করি তুমি কি ব্রাইটনেস? তাদের একদম হাতে সময় নেই, অনেক কাজ। একটা 2-1 মিনিটের ভিডিও বানাইতে সারাদিন লেগে যায়। এটাকে ভয়েস দাও, এটাকে এডিট করো, এটাকে পোস্ট করো, থাম্বনেল দাও, বিভিন্ন রকম এটার ভিতরে অনেক কাজ থাকে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আপনারা তো বুঝেন না, বুঝবেন যখন নিজেরা করবেন তখন বুঝবেন। তো যাই হোক, আপনারা সবসময় আমার পাশে থাকেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি।